হেই আসসালামু আলাইকুম, দিস ইজ তহিদ রহমান। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা চ্যানেলে। খুমাটা হয়তো আগে কখনো দেখেন নাই, নতুন করে দেখতেছেন, আশা করি সব সময় এখন থেকে দেখবেন। আর আজকে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমার পিসি বিল্ড অথবা কী জন্য পিসিটি বিল্ড করেছি এর মূল উদ্দেশ্য, এবং প্রত্যেকটা কম্পোনেন্টের প্রাইস কত, টোটাল কত টাকা খরচ পড়ছে, সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা আর কি। তো প্রথমত হচ্ছে প্রসেসর। একটা পিসি বিল্ড করতে হলে প্রসেসরের প্রয়োজন হয়। তো প্রসেসর হিসেবে আমি ইউজ করেছি AMD এর Ryzen 3700X 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর, যেটার আমার থেকে রাখা হয়েছে 28,000 টাকা। এটার সাথে একটা স্টক কুলার আছে, বাট আমি স্টক কুলারটা ইউজ করি নাই, আমি একটি লিকুইড কুলার ইউজ করেছি। যদিও এটা দিয়ে কাজ চলে যায়, তারপরে ইউজ করি নাই, কেন জানি না। আমি ইউজ করেছি কুলার মাস্টারের ML 224R 8GB এই লিকুইড কুলারটি। এটির আমার থেকে ধরা হয়েছে 8,500 টাকা, ঠিক আছে। তারপরে হচ্ছে এই দুইটা লাগানোর জন্য একটা মাদারবোর্ডের প্রয়োজন হয়, আর মাদারবোর্ড হিসেবে আমি চুজ করেছি আসুসের টাফ X570+ ওয়াইফাই, আর এটা আমার থেকে ধরা হয়েছে 22,000 টাকা। আর এই দুইটা ফিটিং করার পর একটা কেসের প্রয়োজন হয়, আর কেসটা হচ্ছে ক্যাসিং আর কি। তো আমি নিয়েছি NZ XT এর H510 এই কেসটা। এটার প্রাইস পড়ে 6,200 টাকা। এরপর কি বলা যায়, এরপর র্যাম হিসেবে আমি ইউজ করেছি কর্সায়ারের 16GB DDR4 এর 3200 মেগাহার্জের দুইটা র্যাম, টোটাল 32GB। যদিও ভবিষ্যতে 64GB করার চিন্তা ভাবনা আছে, সেজন্যই 16GB এর দুইটা স্লট ইউজ করি। আর SSD হিসেবে আমি ইউজ করেছি স্যামসাংয়ের 970 EVO Plus M.2। এটার মার্কেট প্রাইস পড়ে আপনার 9,500 টাকা। তারপরে আমি হার্ড ডিস্ক হিসেবে ইউজ করেছি সিটাগেট 12 কোটা 7200 RPM এর একটা 1TB SSD। এটার প্রাইস নেয় আমার কাছ থেকে 3600 টাকা। এরপরে হচ্ছে কি পাওয়ার সাপ্লাই হিসেবে আমি ইউজ করেছি অ্যান্টেক। বাইরে পাওয়ার সাপ্লাই, এটা যেন বাংলাদেশের সোনার হরিণের মতো হয়ে গেছে, খুঁজেই পাওয়া যায় না। শেষ পর্যন্ত কর্সায়ারের RM সিরিজের 750 পাওয়ার সাপ্লাইটি না পেয়ে আমি অ্যান্টেকের পাওয়ার সাপ্লাইটি নিই, 750 ওয়াটের 80+ গোল্ড স্যাটিসফাইড। এটার মার্কেট প্রাইস হচ্ছে 11,500 টাকা। তারপরে হচ্ছে এই মেয়ার জন্য অলমোস্ট 2 মান্থ অপেক্ষা করতে হয়, তারপর হাতে পাই MSI এর গেমিং X-Trio 3070 RTX। এই গ্রাফিক্স কার্ডটি বাজার মূল্য বললে ভুল হবে, আমার প্রাইস পড়ছে 63,500 টাকা। তারপরে মনে করেন যে কিবোর্ড, সব কিছু কেনার পর পকেট ফাঁকা, কোনো রকম খুঁজে দেখি মাত্র 2500 টাকা। তারপরে এই 2500 টাকা দিয়ে আমি এই কিবোর্ডটি কিনি। এটা হচ্ছে হ্যাবিটের HB KB 492, মোটামুটি চলে আর কি এডিটিংয়ের জন্য। গেমিংয়ের জন্য কীরকম হবে জানি না, তো ভালো লাগলে নিতে পারেন, না হলে আপনারা দেখে শুনে নিয়েন। আর হচ্ছে মাউস, এটা আমি অনলাইন থেকে নিই, বাট মার্কেট প্রাইস হচ্ছে 2200 টাকা। এটা হচ্ছে MSI এর GM11। তো অনলাইন থেকে নেওয়ার কারণে এটার প্রাইস কিছুটা কম পড়ে, সেজন্যই নেওয়া। আর হচ্ছে আপনার হেডফোন হিসেবে আমি নিই হচ্ছে MSI এর GH30। এটার মার্কেট প্রাইস 4500 টাকা, বাট আমি অনলাইন থেকে নেওয়ার কারণে অনেক ডিসকাউন্ট পাই, সেজন্যই নেওয়া। এরপরে মনে করেন যে আমার মনিটর, দেখতে পাচ্ছেন দুইটা HD মনিটর। গরিবের কারণে 4K মনিটর নেওয়া এখনও হয় নাই, টাকা পয়সা হইলে
নেওয়ার চিন্তা ভাবনা আছে। তো মনিটর আমি প্রথমে একটা স্যামসাংয়ের এলইডি মনিটর নিই 22 ইঞ্চি। এটার মডেল হচ্ছে T35F, আর এটার বাজার মূল্য আমার থেকে ধরা হয় আপনার, আমাকে দেখা যাচ্ছে না, 10,800 টাকা। ঠিক আছে, এরপরে আমি আরেকটা মনিটর কিনি, সেটা হচ্ছে আপনার LG এর MK600 22 ইঞ্চি। এই মনিটরটা নিই, এই গ্রাফিক্স কার্ড যখন আনতে যাই 2 মাস পর, তখনই এটা নিই আর কি। তো এটার মার্কেট প্রাইস আমার থেকে, মার্কেট প্রাইস না, এটা আমি কিনেছি মনে করেন 10,900 টাকা দিয়ে। তো সব কিছু কেনার পরে মনে করেন একটা ইউপিএস কিনি। তো ইউপিএসটা হচ্ছে আপনার এই তো জিগর ব্র্যান্ডের 1500 BA, আপনার 950 ওয়াটের এই ইউপিএসটি। এটার বাজার মূল্য হয় আপনার মেবি কত, 6,200 টাকা। এই তো শেষ, আর কিছু বাকি আছে? আর তো কিছু বাকি নাই, আর কি বলবো, তাহলে আজকের জন্য চলে যাইতে হবে। তো যাওয়ার আগে একটা কথা, নতুন চ্যানেল, নতুন মানুষ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন যেন পরবর্তীতে ভিডিও দিলে দেখতে পারেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।